কে দুষ্টু করেছে? কই পাখি কই? কই? দুটো পাখি, তাই তো, দুটোই তো। তোমার পাখি না দিদিয়াদের পাখি? ও বাবা, আমার কি মিথ্যেবাদী দেখো। ওদের দিদিয়াদের পাখি না, ওর পাখি। তাই তুমি বাড়ি নিয়ে যাবে? চৌবেরিয়া নিয়ে যাবে? ও বাবা, কেন নিয়ে যাবো? ছোট দিদি কাঁদবে তো, এর বেলায় ছোট দিদি কাঁদবে। বুড়ি বুড়ি তাহলে ডেয়ারি মিল্ক দিয়েছো পাখিদের? একটু দাও প্লিজ। না না, ওরা খায় না, ওরা খায় না। ওরা ওই দানা খায়, দেখছো না কিরম দানা খাচ্ছে? এই যে ওদের খাবার দেওয়া হয়েছে, এই যে কি সুন্দর দানাগুলো দেখেছো? এই যে জল ছোট দিদিয়া বড় দিদিয়া দিয়েছে, তাই না? ওরা খাচ্ছে। খাও তোমরা, তোমাদের আর ডিস্টার্ব করবো না। তুমি ওদের বাগানে নিয়ে এসেছো বাবি? বাগানে ঘুরে বেড়াতে নিয়ে এসেছো? দিদুনের এই যে সুন্দর ফুলের বাগানে ঘুরতে বেড়াতে নিয়ে এসেছো পাখিদের? তাই ছোট দিদি আর বড় দিদি তো খুব খুশি হবে, বলবে আমাদের পাখিগুলোকে কিটু ফুলের বাগানে ঘুরতে নিয়ে গেছে, আবার ডেয়ারি মিল্ক দিয়েছে, তাই তো? ওরা খুশি হবে তো? তাই তোমাকে গুড গার্ল বলবে? দাও আমি বার করে দিচ্ছি। পাখিরা কি ডেয়ারি মিল্ক খায়? না না, খায় না। ওদের তুমি ডিস্টার্ব করবে না, হ্যাঁ? নাও, ওদের তুমি ডিস্টার্ব করবে না, ঠিক আছে? ওরা খাবার খাক। কি সুন্দর দেখো তো বন্ধুরা, কি সুন্দর খাবার খাচ্ছে ছোট্ট ছোট্ট দুটো পাখি। আর একটা ছিল, ছোট দিদিয়াটা উড়িয়ে দিয়েছে। এই যে এই যে খাঁচার এইখানটা তুলতে গেছে আর পুক করে বেরিয়ে গেছে। ওরা দেখো তোমাকে দেখছে বাবি, তোমাকে দেখছে ওরা। হ্যাঁ, তোমাকে দেখছে ওরা, তাই তো। তুমি তো ওদের খেতে দিচ্ছ না, তুমি তো দুষ্টু করছিলে, ওদের টানাটানি করছিলে। ওই পাখি, ওই কুটুস কুটুস পাখি, আমি তো ওদের সাথে কথা বলবো বাবি, ওদের ওরা কথা বলছে। কেন? তো কথা বলবো না? আর বলবে না? আমি তো কথা বলবো। তুমি একটু কথা বলো পাখিদের সাথে, বলো খেয়েছো তোমরা? বলো বলো একটু খাবে, আর একটু দেবো, আর একটু দানা দেবো তোমাদের? তোমরা জল খেয়েছো? তুমি ওদের দুষ্টু করেছো বলে ওরা কোথায় লুকাচ্ছে দেখো। ভাবি চলো আমরা চলে যাই, ওরা ভয় পাচ্ছে। ওদের ডিস্টার্ব করো না, ওরা ওখানে থাকুক, রোদ্দুরে একটু রোদে থাকুক। আসো, হালকা রোদে থাকুক একটু। ওরা কি করব বলো? কি বলছে? চলো আমরা চলে আসি, ওরা থাক ভাবি। ওদের ডিস্টার্ব করছো, ওদের ভালো লাগছে না, ওরা ভয় পাচ্ছে। আসো আমরা চলে যাই, আসো নিচে চলে আসো। আসো আসো আসো, ওদের বাই বাই করে দাও, টাটা বাই বাই করে দাও। বলো তোমরা থাকো এখানে, ছোট দিদি বড় দিদি এসে তোমাদের নিয়ে যাবে। ওরা একটু বেরু করতে গেছে তো। চলো চলে আসো, চলে আসো। আসো।